তুই সিগারেট খাবি না এনে বলে আমি তো সিগারেট খাইতেছিস ওদিকে আমার বাবা আমার বিয়ের জন্য প্রেশার ক্রিয়েট করতেছে তোর আমি কইছি যে কিছু একটা করার চেষ্টা কর তুই আমার কথা কান দিবি না তুই বসে বসে ফ্রেন্ডের সাথে আড্ডা দিবি আর এখানে বয়ে বয়ে সিগারেট খাবি তুই সিগারেটই খা আমি আমার বাবার কত কথা বিয়ে বলবো এই যে এই যে এই যে আমি কান ধরতেছি সিগারেট ফালাই দিছি আজকের পর থেকে আর কোনোদিন সিগারেট খাবো না আমি ওয়াদা করতেছি আর আমি তো চাকরির ইন্টারভিউ দিতেছি একটা না একটা কিছু তো হয়ে যাবে তুই চিন্তা করতেছ কে চিল জান তুই আমার বাবা করবি তোর আমার লাইফে কোনো কাজে লাগবে না তুই যা যে তোর ফ্রেন্ডের সাথে আড্ডা দে আর এখানে বসে বসে সিগারেট খা তো যা খুশি তুই তাই কর আমি তোর আর কিচ্ছু দেবো না আমি ওখানে চাইতেছি আমার বাবারে বলবো যেখানে আমার বিয়ে দেবে আমি সেখানে বিয়ে বলবো তোর আমার লাইফে কোনো কাজে দরকার নাই যা তুই আমি ওখানে যাইতেছি রাখলে আমার জানার কত সুন্দর লাগে একদম পরিপূর্ণ তুমি কোনো চিন্তা করো না কইছি না আমি একটা না একটা ব্যবস্থা অবশ্যই করবো খাইছো কিছু তুমি আমি 100% শিওর সকালবেলা নাস্তা না করেই তুমি চলে আইছো এর জন্য মুখটা এরকম শুকনো শুকনো লাগতেছে চলো আমরা আগে নাস্তা খামো চা খামো তারপর বাকি করবো তুই যে আমরা নাস্তা করাই তো লয়ে যাবি তোর কাছে টাকা আছে পকেটে আছে টাকা আছে পকেটে তো টাকাও নাই নাস্তা করতে কয় টাকা লাগে 100 টাকা লাগে তোর পকেটে যদি আমি এখন টাকা খুঁজি না 100 টাকাও পাবো না তোর কাছে 100 টাকাও নাই তুই নিজে দেখ তোর অবস্থাটা কত খারাপ একটা কাজ কর এই 100 টাকা তুই রাখ আর তুই যে কফি খা বাহ তোমাকে তো খুব সুন্দর লাগছে একদম নিখুঁত যাক অবশেষে আমার রাতুল আমার দেওয়া শার্টটা পরে এসেছে খুব সুন্দর লাগছে তোমাকে দেখো আমিও তোমার দেওয়া নীল শাড়িটাই পরে এসেছি তোমার নীল কালার খুব পছন্দ তাই তো এই শাড়িটা এত পুরনো হয়ে গেছে তারপরেও না পরে পারলাম না তাই এই শাড়িটা পরে আজকে তোমার সঙ্গে দেখা করতে চলে এলাম কেমন লাগছে আমাকে অসম্ভব রকমের সুন্দর একদম আমার কল্পনার মতো যেভাবে আমি তোমাকে কল্পনা করি ঠিক সেই রকম লাগছে তোমাকে আজকে শেষবারের মতো দেখা তো তাই হয়তো একটু বেশি সুন্দর লাগছে যাই হোক জানো তো আমার সারা জীবনের আফসোস থাকবে যে আমি আমার লাইফে তোমাকে পাইনি তোমাকে হারিয়েছি তোমাকে নিয়ে আমি কতই না স্বপ্ন দেখতাম কত স্বপ্ন সাজিয়েছি আমার সব স্বপ্ন যে এভাবে মিথ্যা হয়ে যাবে এভাবে ভেঙে ছড়ে তছনছ হয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি আমি তোমাকে বারবার করে বলতাম নিজের লাইফটাকে গুছিয়ে নাও কিছু একটা করার চেষ্টা করো কিন্তু তুমি তো কখনোই আমার কোনো কথাই শুনোনি তোমার সারাক্ষণ ফুরফুরে মেজাজ থাকতো তুমি কখনোই ভবিষ্যতের গুরুত্বটা দাওনি ভবিষ্যতে কি করা উচিত কি হবে না আজকে তোমার এই খেয়ালের কারণে আমরা দুজন আলাদা হতে যাচ্ছি আগামীকাল আমার বিয়ে তুমি মজা করতেছো তাই না আমি জানি আমার মনি কখনো আমাকে ছেড়ে যেতে পারে না এগুলো সব মজা ছিল কালকে রাত্রে ফোনে কথা বলা আর এখন যেগুলো বললা এগুলো সব মজা করতেছো তাই না প্লিজ তুমি চুপ করো আমি তোর আর কোনো কথাই শুনতে চাই না সারা জীবনে তুমি আমার কথার কোনো গুরুত্ব দাও নি আমাকে বোঝার চেষ্টা করনি আর আমি যখন আমার লাইফের শেষ টাইম তোমার সামনে এসে তোমাকে এসব কথা বলছি তখনও তোমার মজা মনে হচ্ছে আমি সত্যি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি আমার কাছে আর কোনো হয় নেই তখন যদি তুমি আমার কথা শুনে কিছু একটা করতে আমি আমার ফ্যামিলি আমার মা বাবা সবাইকে বুঝিয়ে তোমার সঙ্গে চলে আসতাম কিন্তু না তুমি আমার কথা বিন্দু মাত্র বোঝার চেষ্টা করনি আমাকে বোঝনি প্লিজ প্লিজ মনি মনি তুমি তো জানো তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না তোমাকে ছাড়া আমার লাইফ পুরাটা অন্ধকার প্লিজ এগুলো বলো না আমার ভয় করতেছে আমি এখন যখন তোমার লাইফ থেকে চলে যাব না তখন তুমি তোমার লাইফের
প্রত্যেকটা সেকেন্ড অনুভব করতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসতাম, কতটা চাইতাম। মনি, আমার কথাটা শোনো, একটু মাথাটা ঠান্ডা করো, আমাকে একটা সুযোগ দাও, আমি সব ঠিক করে দেব। আমি তোমাকে প্রমিস করতেছি, আমি আর এরকম থাকবো না, সব ঠিক হয়ে যাবে, একটা বার ভরসা করো আমার উপর। এখন আর এসব কথা বলে কোনো লাভ নেই, আমি আমার মা বাবার অবাধ্য হতে পারবো না। আমি তোমার জন্য অনেকদিন ওয়েট করেছি, মা বাবার বিরুদ্ধে গিয়ে মা বাবার বিরুদ্ধে গিয়ে তাদের মুখে মুখে তর্ক করেছি শুধুমাত্র তোমার জন্য, আর কত। আমি জাস্ট ফেড আপ হয়ে গেছি, আমি ক্লান্ত এখন। আমি তোমার কাছে হাত জোর করে বলছি, আমি পারবো না, তোমাকে ছাড়া আমার আমার সম্ভব না, আমাকে ছেড়ে দিও না, প্লিজ প্লিজ, আমি সব ঠিক করে দেব, আমি তোমাকে ওয়াদা করছি, আমি সব ঠিক করে দেবো, আমি এখন থেকে আর এরকম চলবো না। তারপরও বলো আমাকে ছেড়ে যাবে না, আর একটা সুযোগ দাও। আমার পক্ষে এখন আর কোনো কিছু করা পসিবল না, কিন্তু জানো তো আমি তোমাকে খুব মিস করব, যখনই আমার সামনে এই নীল রংটা চলে আসবে না তখন আমি তোমার কথা মনে পড়ব, যখন আমার সামনে এই নীল রংটা চলে আসবে না তখনই হয়তো আমি তোমার কথা মনে করে ফেলব। এই শাড়িটা আমি সারা জীবন গুছিয়ে রাখব, যখনই তোমার কথা মনে হবে তখনই আমি এটা বের করে দেখব, আমাদের কাটানো সুন্দর সুন্দর সময়, সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি মনে করব, এভাবে পুরো জীবনটা কাটিয়ে দেব। ভালোবাসা মানে তো এটা না যে একসঙ্গে থাকতে হবে, দূরে থেকেও ভালোবাসা চাই। আর আমি চাই তুমিও ভালো থাকো, আর দূরে থেকেই আমাকে ভালোবাসো, আর কখনো আমার আশেপাশে আসার চেষ্টা করো না, না আমি তোমার কাছে আসবো না তুমি আমার কাছে আসবে। সন্ধ্যা হয়ে আসছে, আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমি চলে যাচ্ছি, ভালো থেকো। দাঁড়াও, যাবার আগে এই শেষবারের মতো আমাকে একটু জড়িয়ে ধরে যাবে? আমাকে তুমি মাফ করে দিও, আমি পারিনি তোমাকে ধরে রাখতে, আমি পারিনি। আমার লাইফে সারা জীবনের আফসোস থাকবে আমি তোমাকে পেলাম না, আমার কাছের মানুষটাকে আমি হারিয়ে ফেলছি, সব থেকে প্রিয় মানুষটাকে।